হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই করবেন কিন্তু। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে যে ফোনটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে মোবাইল জগতের নতুন হিরো। কি বিশ্বাস হচ্ছে না? Huawei Mate Pro 20। Wow. মাখন জিনিস। দেখতে পাচ্ছেন স্লিম। এই ফোনটিতে তিনটি ক্যামেরা রয়েছে। প্রথমটি প্রাইমারি ক্যামেরা, 40 মেগাপিক্সেল ক্যামেরা, অ্যাপারচার হচ্ছে 1.8। তারপর দ্বিতীয়টি হয়েছে আলট্রা ওয়াইড, 20 মেগাপিক্সেল, অ্যাপারচার হচ্ছে 2.2, 16 আলট্রা ওয়াইড। তৃতীয়টি হয়েছে টেলিফোটো, 8 মেগাপিক্সেল, অ্যাপারচার হচ্ছে 2.4। এটার ডিসপ্লেটা হচ্ছে 6.9 ইঞ্চি ডিসপ্লে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটার অপারেটিং সিস্টেম হচ্ছে 9.0। বাজারে যে নতুন অপারেটিং সিস্টেমটা এসেছে অ্যান্ড্রয়েডের, সেটাই আছে এই ফোনটাতে। এই ফোনটাতে রয়েছে 4200 এমপিএর ব্যাটারি, যা দিয়ে আপনি 2 দিন ননস্টপ গেম খেলতে পারবেন। আর এটা ওয়াটারপ্রুফ, পানিতে ফেললে কিচ্ছু হবে না। আপনারা সারা জীবন হয়তো ন্যানো সিম শুনেছেন, কিন্তু ন্যানো মেমোরি কার্ড হয় সেটা কি কখনো শুনেছেন? এই ফোনটাতে ন্যানো মেমোরি কার্ড ইউজ করতে হয়। অবশ্য ন্যানো মেমোরি কার্ডের প্রয়োজন নেই, এটাতে আছে 128 জিবি বিল্ট-ইন। এই ফোনটা যদি আপনার হাতে থাকে তাহলে আপনার ডিএসএলআর এর প্রয়োজন পড়বে না, কারণ 4K রেজলিউশন। নর্মাল ফোনেও দেখেছি ফিঙ্গারপ্রিন্ট আছে, বাট এত দামি একটা ফোন ফিঙ্গারপ্রিন্ট নেই, কেমন না ব্যাপারটা? তবে ভয় পাওয়ার কিচ্ছু নেই, ফিঙ্গারপ্রিন্ট হবে ডিসপ্লেতে। বাহ, সুন্দর ক্যামেরা। ভাইয়া, এটাতে কিন্তু হেডফোন ইউজ করতে পারবেন না আপনি। তাহলে হেডফোন দিয়েছে কেন? হ্যাঁ, ইউজ করতে পারবেন, তবে অ্যাডাপ্টার ইউজ করে। আর গেম খেলার জন্য বেস্ট একটা ফোন। Huawei Mate Pro 20 রেজলিউশন এতটাই বেটার যে আপনাকে আর ডিএসএলআর এর প্রয়োজন পড়বে না। আর সাউন্ড সিস্টেম সেটা না হয় নাই বললাম। হয়েছে Huawei এর এই ফোনটি কিনতে হলে আপনাকে যা করতে হবে, আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া আছে। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটু জোরে বলো। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অবশ্যই করবেন কিন্তু।